আসসালামু আলাইকুম এভরিওয়ান। মনিরাস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে আরও একবার ওয়েলকাম করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের পবিত্র রমজান মাস তো চলেই এলো। পুরো বছর জুড়ে আমাদের সবারই এই রমজান মাসের অপেক্ষা থাকে। আর এই রমজান মাস আসলেই বছরের অন্যান্য কাজের পাশাপাশি দেখা যায় যে এই মাসে অনেক কাজ করতে হয় এক্সট্রা। তো এক্সট্রা এইসব কাজকে কিছুটা এগিয়ে রাখতে আমরা কিন্তু অনেক সময় অনেক কাজই বা রমজানের প্রস্তুতি হিসেবে নিয়ে থাকি। তো সেই সব কাজ যেমন মশলা বা ফ্রোজেন আইটেমগুলো কিন্তু আমরা ফ্রিজে সংরক্ষণ করেই কিছুটা কাজ এগিয়ে রাখি, যাতে আমরা রমজান মাসটা পুরো মাসটা জুড়ে একটু রিল্যাক্সে কাটাতে পারি এবং আমাদের সব ইবাদত বন্দিগি বা নামাজ রোজা এবং কোরআন তেলাওয়াত যেন আমরা সুন্দরভাবে করে নিতে পারি। তো সেই জন্য আমার মনে হয় যে সবার প্রথমে আমাদের ফ্রিজটা ডিপ ক্লিন করাটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যায়। আমার ফ্রিজের অবস্থা দেখেন কি একটু বেশি পরিমাণে অপরিষ্কার হয়ে গিয়েছে, যেহেতু আমি প্রতি মাসেই ডিপ ক্লিন করি। এই মাসটাতে আমি ডিপ ক্লিন করেছিলাম না, কারণ রমজানের আগে করব বলে। তো দেখতেই পারছেন আমি ফ্রিজের সমস্ত কিছু কিন্তু বের করে নিয়েছি, আর সমস্ত পার্টগুলো এক এক করে আমি বের করে সবগুলো ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আমি যদি এগুলো ধুতে দেখাই তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে এবং আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো সেই জন্য আমি ধুয়ে শুকাতে দিয়ে রেখেছি, সেটাই দেখিয়ে দিলাম। আর এখানে আমি একটা ক্লিনার বানিয়ে নিয়েছি, দেখতে পেলেন। আমি ভিনেগার দিয়ে দিলাম আর দিব বেকিং সোডা। আমরা তো জানি যে ভিনেগার আর বেকিং সোডা ক্লিনিংয়ের অনেক বেশি হেল্প করে, যে কোনো দাগ বা যে কোনো ময়লাকে নরম করে এবং সুন্দরভাবে ক্লিন করতে সাহায্য করে। তো আমি এখানে আর দিয়ে নিয়েছি আমরা যে শ্যাম্পু ইউজ করি সেই শ্যাম্পুটা। তো ফ্রিজের ভেতরে ডিটারজেন্ট না ইউজ করাই ভালো। তো সেই জন্য আমি শ্যাম্পু মিক্সড করে নিলাম, আর ভিনেগার আর বেকিং সোডার কারণে খুবই সুন্দর একটা ক্লিনার তৈরি হয়ে যাবে এবং খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে ফ্রিজটা। আপনারা দেখতেই পাবেন আমি কিভাবে পরিষ্কার করি। তো আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। ভিনেগার, বেকিং সোডা আর শ্যাম্পু দিয়ে আপনার ফ্রিজের ভেতরটা ভালো করে ক্লিন করে নেবেন। ঘষার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমি পাতলা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি বা মোছার একটা টাওয়াল নিয়ে নিয়েছি ছোট, সেটা দিয়ে আমি সুন্দর করে মুছে নিলেই হয়ে যাবে। আমি যে ক্লিনারটা বানিয়েছি সেটার মধ্যে আমি ভিজিয়ে এই ন্যাকড়াটা দিয়ে আমি সুন্দর করে ফ্রিজটাকে ক্লিন করে নিচ্ছি। এই ক্লিনারের জন্য যে কোনো ময়লাই খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং সুন্দরভাবে আস্তে করে উঠে যাবে, কোনো ঘষাঘষির প্রয়োজন পড়বে না। আর ফ্রিজের ভেতরে তো বেশি ঘষাঘষি করাও ঠিক না, এতে করে ফ্রিজের ভেতরের পার্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আলতো হাতে ভালো করে এই ক্লিনারটা দিয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। আপনারা এই ক্লিনারটা দিয়ে একবার পরিষ্কার করে দেখবেন যে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আপনার কোনো ঘষা মাজা করতে হবে না। তো আমি সুন্দর করে ভালো করে এটাকে ক্লিন করে নিচ্ছিলাম ফ্রিজের প্রতিটা পার্ট। তো আমি ফ্রিজের ভেতর থেকে সব কিছু বের করে রেখে নিয়েছি। তো দেখতেই পারছেন একটু অগোছালো, ফ্রিজ যেহেতু ক্লিন করছি একটু অগোছালো তো থাকবেই। তো যাই হোক, আমি উপরে পার্টটা প্রথমে মুছে এভাবেই খুলে রেখে দিব, ফ্রিজের পার্টটা খুলে রেখে দিব, এতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমার দেখতেই পারছেন সুন্দরভাবে ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখন আমি নিচের পার্টটা পরিষ্কার করব। একইভাবে আমি যে ক্লিনারটা দিয়ে ক্লিন করছি সেটা দিয়ে ভালো করে প্রথমে মুছে পরে শুধু পানি দিয়ে যে কোনো ভেজা কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। বেশি ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। এত সুন্দর একটা ক্লিনার, আমরা তো জানি ভিনেগার আর বেকিং সোডা খুব সুন্দর ক্লিনিংয়ের কাজ করে, যে কোনো কাজ ক্লিনিংয়ের কাজ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। পবিত্র রমজান মাসে আমরা গৃহিণীরা ঘরের অনেক কাজ এগিয়ে রাখি। তো আমিও কিন্তু ঘরের কিছু টুকিটাকি কাজ গুছিয়ে রাখি, প্রতি বছরই রাখি। আগে তো এরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতাম না, তখনও কিন্তু আমি ঠিক এভাবেই পরিষ্কার করতাম বা ক্লিনিংয়ের কাজ করে
পুরো মাসটা ভালোভাবে কাটিয়ে দিতাম, যাতে পরে আর এক্সট্রা কোনো হ্যাসেল না হয়। তো আমি মনে করি রমজানের প্রস্তুতি নিতে হলে সর্বপ্রথম ফ্রিজটাকে ক্লিন রাখা বা ডিপ ক্লিন করা খুব বেশি প্রয়োজন। কারণ আমরা দেখা যায় যে রমজানের প্রস্তুতি হিসেবে বিভিন্ন ধরনের ফ্রোজেন আইটেম বা মশলা করে রাখি বা বিভিন্ন ধরনের সবজি ফ্রোজেন করে থাকি, কিন্তু যদি আমাদের ফ্রিজটা যদি ভালোভাবে ক্লিন না থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আবারও যখন আমরা ক্লিন করতে যাব, ফ্রোজেন করার পরে যদি আমরা ক্লিন করতে আসি তখন কিন্তু দেখা যাবে যে ফ্রোজেন আইটেমগুলো অনেকটাই নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু এভাবে সর্বপ্রথম ফ্রিজটাকে ক্লিন করে তারপরে আমরা অন্যান্য কাজে বা অন্যান্য যে ফ্রোজেন আইটেম বা অন্যান্য প্রস্তুতিগুলো সব কিছু করে নিতে পারি। রমজানের প্রস্তুতি হিসেবে কিন্তু আমরা অনেকেই মশলা প্রসেস করে রাখি বা ফ্রোজেন আইটেমগুলো করে রাখি, কিন্তু সবার প্রথমে ফ্রিজটা ক্লিন রাখা জরুরি। ফ্রিজটা ক্লিন থাকলে আমরা সেই সব কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করতে পারবো, বা আমরা যেসব কাজ বা ফ্রোজেন আইটেমগুলো রাখবো দেখা যাবে যে আমরা সুন্দরভাবে রেখে দিতে পারবো, আমাদের কোনো বাড়তি কোনো ঝামেলা থাকবে না, বা পরে যে ক্লিন করার একটা ঝামেলা থাকে সেই ঝামেলাটা আর সারা মাস জুড়েই আমাদের হবে না। তো যাই হোক, আমি অনেক কথা বলতে বলতে আমার নিচের নর্মাল ফ্রিজটাও আমার ক্লিন করা হয়ে গিয়েছে। নিচের পার্টটা একইভাবে আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার দুইটা পার্টই আমি খুলে রেখেছি যাতে করে সুন্দরভাবে শুকিয়ে যায় বাতাসে। দেখা যাবে যে 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিলেই সুন্দরভাবে শুকিয়ে যাবে, আর পরে দেখা যাবে যে কোনো রকম কোনো ব্যাড স্মেল বা ফ্রিজের ভেতরে যে গন্ধ থাকে সেটাও আর থাকবে না। তো আমাদের ফ্রিজটা একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু অনেক পুরাতন একটা ফ্রিজ, প্রায় 20 বছরের উপরে হয়ে গিয়েছে। আমার শ্বশুর আর শাশুড়ি মিলে কিনেছিল যখন আমার হাজব্যান্ড ইন্টারে পড়ে তখন। অনেক আগের ফ্রিজ, কিন্তু এখনও অনেক ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। এর মধ্যে 3-4 বছর আগে একবার এটার ভেতরে একটা পাইপ ব্লক হয়ে গিয়েছিল, সেই জন্য দেখা গিয়েছে যে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ফ্রিজের ডাক্তার আর কি। তো ওখানে নিয়ে যাওয়ার পরে ওনারা ভালো করে ক্লিন করে দিয়েছিল, আর ফ্রিজটা পুরাটাই ভিজিয়ে ফেলেছিল ধুয়ে। তো সেই জন্য একটু ফ্রিজের মধ্যে দেখা যায় যে একটু মরিচা বা একটু কালারটা নষ্ট হয়েছে। তাছাড়া ফ্রিজটা খুবই ভালো, কারণ আমরা তো জানি যে পুরাতন জিনিস কিন্তু খুবই ভালো হয়, আর এলজির ফ্রিজ তো খুবই ভালো। তো একবার একটু একটা পাইপ ব্লক হয়ে গিয়েছিল, তো সেটা ছাড়া আর বাকি ফ্রিজটা খুবই ভালো, খুব ভালো সার্ভিস দিচ্ছে। এখনও প্রায় 20 থেকে 22 বছর বয়স হবে এই ফ্রিজের। তো যতদিন ইউজ করা যায় আসলে ততদিনই করা যাবে, কোনো সমস্যা নেই। এমনিতে অনেক ভালো সার্ভিস দিচ্ছে এই ফ্রিজটা। তো যাই হোক, আমি আমার এই যে ফ্রিজের ভেতরের পার্টগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু প্রায় শুকিয়ে এসেছে এবং পানিটাও ঝরে এসেছে। আমি এখন আস্তে আস্তে করে সবগুলো পার্ট ফ্রিজে সেট করে দিব। আমি এই জন্যই সর্বপ্রথমে সব জিনিস বের করে ফ্রিজের এই পার্টগুলো সুন্দর করে ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম, যাতে করে ফ্রিজটা মোছা হয়ে গেলে বা ফ্রিজের ভেতরটা শুকিয়ে গেলে যাতে সবগুলো পার্ট আমি লাগিয়ে এবং ড্রয়ারটা সেট করে দিতে পারি। তো আমি ড্রয়ারটা লাগিয়ে দিলাম, আর সবগুলো পার্ট আমি অফ ক্যামেরাতে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটা কিন্তু একদম ভেতরে নতুনের মতো লাগছে। এটা যে অনেক আগের বা পুরাতন ফ্রিজ সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আপনারা যদি এই ক্লিনারটা দিয়ে ক্লিন করেন তাহলে আপনাদের ফ্রিজও অনেক সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। যে কোনো জেদি কালো দাগ বা যে কোনো ধরনের দাগই আর থাকবে না, সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি তো রমজানের প্রস্তুতি হিসেবে সর্বপ্রথম ফ্রিজটাই ক্লিন করে নিলাম, যাতে করে অন্যান্য কাজগুলো আমি অনায়াসে করে নিতে পারি। এরপরে বাসা ক্লিন তো করতেই হবে, আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু নিজেরই করতে হয়, তাই একটু একটু করে পুরাটা কাজই একা হাতে করতে হবে। একটু একটু করে সবগুলো কাজে গুছিয়ে নিব। ফ্রিজ ক্লিন করা, বাসার অন্যান্য জিনিস ক্লিন করা, ফ্যান মোছা বা বিভিন্ন ধরনের কাজ আছে একটা বাসায়। তো সেই সবগুলো কাজ আমি নিজেই করব, একটু টাইম নিয়ে প্রতিদিন একটু একটু করে কাজ করলে দেখা যাবে যে হয়ে যাবে। তো আমার দেখতেই পাচ্ছেন ফ্রিজের উপরে পার্টটাও আমি ক্লিন করে নিয়েছি।
আর ফ্রিজের লাইনটা আমি অফ করে দিয়েছিলাম, আবার ক্লিন হয়ে গিয়েছে। আমি সব কিছু সেট করার পরে ফ্রিজের যে লাইনটা আমি সেটাও দিয়ে দিয়েছি, কারেন্টের সুইচটা দিয়ে দিলাম। দেখতেই পারছেন ফ্রিজটা একদম ঝকঝকে হয়ে গিয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল। একটু সময় লেগেছে, ভিডিওতে তো দেখা যাচ্ছে যে একটুক্ষণের মধ্যেই হয়তো ক্লিন হয়ে গেছে। আমার এই ফ্রিজটা ক্লিন করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। সকাল থেকে আমি শুরু করেছিলাম, অনেকটা সময় নিয়ে আমি এই ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। সব কিছু শুকিয়ে আবার ভেতরে কিছু জিনিস ছিল সেগুলো সুন্দর করে মুছে আবার জায়গায় রেখে দিলাম। আমি ফ্রিজে খুব বেশি একটা জিনিস স্টোর করি না, নর্মাল যেসব জিনিসপত্র প্রয়োজন পড়ে আর কি সেগুলোই। আর ফ্রিজ যেহেতু ক্লিন করব, আমি ফ্রিজের সমস্ত সবজি বা মাছ মাংস যা ছিল সবই আমার খেয়ে ফেলেছি এবং ক্লিন করে ফেলেছি, যাতে করে আমি ফ্রিজটা সুন্দরভাবে ক্লিন করে নিতে পারি। তো এরপরে বাজার করবে, তারপরে আবার ফ্রিজটা গুছিয়ে নিব সব কিছু দিয়ে। তো যাই হোক, আমি এখন উপরের পার্টটা দেখিয়ে দিই। উপরে হচ্ছে আমি যেহেতু এখানে মাছ মাংস রাখা হয়, আমি হচ্ছে একটা ক্যালেন্ডারের যে পার্ট থাকে সেটা আমি সুন্দর করে ভাঁজ করে বিছিয়ে দিয়েছি, এতে করে আর রক্ত মানে মাছ মাংসের যে রক্ত থাকে সেটা আর এই ফ্রিজের গায়ে লাগবে না, এই উপরের এই কাগজটাতেই লাগবে। আর পরে আমি শুধু এই কাগজটা বারবার চেঞ্জ করে দিলেই হয়ে যায়। আপনারা কিন্তু এই টিপসটাও ফলো করতে পারেন। তো যাই হোক, আজকের হচ্ছে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।